হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর মম লতিফা চ্যানেলে আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনারা? আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোই আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্লেন এগ বা পাউচ এগ। এর জন্য লাগবে প্রথমে 2টা ডিম, আর এটা আমি ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করব। তারপর দিব হাফ কাপ চিনি, মেজারমেন্ট কাপের হাফ কাপ। তেল দিব 1/4 কাপের, একটু কম, পুরোটা ভরে দিব না। 1/4 কাপ সয়াবিন তেল। এখন এটাকে ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে একটা বলে ঢেলে নিব। তো আমার ঢালা হয়ে গেছে। এখন শুকনো উপকরণগুলো ঢেলে নিব। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা নেই। 1 কাপের সাথে আরও 3 কাপ গুঁড়া দুধ দিচ্ছি, তাহলে 1 কাপ হয়ে এলো আর কি, পুরোপুরি 1 কাপ। আর 2টা ডিম তো পুরো 1 কাপ ময়দা দিব না। তো 3 টেবিল চামচ আমি গুঁড়া দুধ দিছি, আর গুঁড়া দুধ আর ময়দা মিলাই 1 কাপ হয়েছে। এখন এটার ভিতরে আমি কাস্টার্ড পাউডার দিব। কাস্টার্ড পাউডার দিব 2 টেবিল চামচ। কাস্টার্ড পাউডার দিলে আর দিব না, ভ্যানিলা এসেন্স দিব না, কারণ এটার অনেক সুন্দর একটা ফ্লেভার আছে। এটা খেতেও ভালো লাগে আর ঘ্রাণটাও অনেক ভালো লাগে। আর দিব হাফ টেবিল চামচ বেকিং সোডা। আমি বেকিং পাউডার দিই নেই, আপনারা এনে দিতে পারেন। আসলে এটা আমি ভুলে গেছি, এই জন্য দিই নেই, সত্যি কথা যেটা। তারপরেও আমার কেকটা অনেক ফুলছে, সুন্দর হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আমার তেলা হয়ে গেছে। এখন এটা ভালো করে মিক্স করে নিব হ্যান্ড উইক্স দিয়ে। মিক্স করা হয়ে গেছে। দেখেন কিছুটা অরেঞ্জ মিল্কের মতো হয়েছে, পুরোপুরি অরেঞ্জ মিল্ক। যেরকম ঘন থাকে সেরকম ঘনই হবে, পাতলা হবে না। এখন এটা এক মোল্ডে ঢেলে নিব। দেখেন কতটা ঘন হয়েছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন। পাউন্ড এর ব্যাটারটা এরকম ঘনই হবে, পাতলা হবে না। ঘন হলে ভিতরে দেখতে ভালো লাগে। হয়ে গেলে এখন আমি এটা ওভেনে করবো, বেকিং করবো। তো ওভেনটা আমি 10 মিনিট আগে প্রিহিট করে নিয়েছি। এটা 200 ডিগ্রি ফারেনহাইটে 45 মিনিট, আর এটা টেম্পারেচার উপরে নিচে 2টা অয়েলই থাকবে। তো দিয়ে দিলাম। এর আগে আমি একটা এগ দিছি। এখন ফিরে আসছি 45 মিনিট পর। তো আমার এগটা হয়ে গেছে 45 মিনিট পর, আমি বের করে নিচ্ছি। দেখেন পরিষ্কার, এটা পুরো হয়ে গেছে। এখন এটা আমি এক মোল থেকে বের করে র্যাপিং করে নিব কাগজে। এটা আমি গরম অবস্থায় করবো, ঠান্ডা করবো না। পিছনে যে কাগজটা ছিল সেটা আমি ফেলে দিব। কারণ গরম অবস্থায় যদি র্যাপিং পেপার দিয়ে র্যাপ করেন তাহলে এটা নরম থাকে,
ঠান্ডা হলে শক্ত হয়ে যায়। র্যাপিং পেপার দিয়ে র্যাপ করার পরে সম্পূর্ণ যখন ঠান্ডা হয়ে যাবে তখন 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। তো হয়ে গেল র্যাপ করা। এখন আমি ঠান্ডা হওয়ার পর ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। এক ঘন্টা হয়ে গেছে। দেখেন আমি কিন্তু বেকিং পাউডার দিই নেই, তারপর আমার এটা কত সুন্দর ফুলছে দেখছেন। তবে আপনারা বেকিং পাউডার দিবেন, আমি আসলে ভুল করে দিই নেই, বেকিং সোডা দিচ্ছি। তো এখন আমি আইটা দেখাইতেছি আপনাদের, এরকম হয়েছে ভিতরটা। দেখছেন কত সুন্দর হয়েছে ভিতরটা, এবারে কিনা এর মতো মনে হয়, বাজার থেকে কিনে নিয়ে আসছি, এরকম মনে হইতেছে। পারফেক্ট একটা হয়েছে আমারটা। দেখেন আপনারা যদি আমার রেসিপিটা ফলো করে তাহলে এরকম একটা পারফেক্ট কেক তৈরি করতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিতেছি। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। তাহলে আজকের মতো বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।